ডিয়ার অডিয়েন্স, মেডিকেল অ্যান্ড ফার্মেসি সলিউশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি ফার্মাসি সহায়ক মহিউদ্দিন। আপনাদের সঙ্গে আমি আজকে ড্যাসলিন সিডি প্লাস সিরাপ নিয়ে বাংলা আলোচনা করব। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া, কাজ, ব্যবহারের নিয়ম, ব্যবহারের ডোজ, কী মাত্রায় ব্যবহার করতে হয়। ড্যাসলিন সিডি প্লাস সিরাপটি হচ্ছে একটা গোদা বাংলা, যেটা আমরা জানি একটা কফ সিরাপ। এই সিরাপটার কম্পোজিশন হচ্ছে প্রতি 5 ml মধ্যে কোডিন ফসফেট আছে 10 মিলিগ্রাম অ্যান্ড ক্লোরোফিনামিন ম্যালিয়েট আছে 4 মিলিগ্রাম অ্যান্ড কিছু কালারিং এজেন্ট আছে, কালার যেমন কার্মোসিনি অ্যান্ড সানসেট হলো FCF, এগুলো কালারিং এজেন্ট দেওয়া আছে যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। অ্যান্ড কিছু এর ডোজ হচ্ছে যদি বয়স আপনাদের অ্যাডাল্ট হয় তাহলে 10 ml বা 5 ml করে সারাদিনে 2বার বা 3বার করে খাওয়াতে হয়। আর যদি চিলড্রেন হয়, যদি 6 বছর থেকে 10 বছরের মধ্যে হয় তাহলে হচ্ছে 5 ml বা 7.5 ml করে 2বার বা 3বার খেতে হয়। আর চিলড্রেনের বয়স যদি 6 বছরের নিচে হয় তাহলে ডাক্তারের পরামর্শ এটা ব্যবহার করতে হবে। এই সিরাপটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে স্টোর করে রাখতে হবে। এবার আমরা জেনে নিই ড্যাসলিন সিডি সিরাপের কিসের জন্য ব্যবহার করা হয়। এই সিরাপটা হচ্ছে একটা কফ সিরাপ, যাদের অ্যালার্জিক কাশি হয় বা শুকনো কাশি হয়, ড্রাই কফ বা অ্যালার্জিক যেমন আছে আপনার নাক দিয়ে সরসর করছে, নাক জাম করছে, হাঁচি, কাশি, গলা ব্যথা, গলাতে গলা খুসখুস করছে, এই ধরনের প্রবলেমগুলোর জন্য এটা ভালো কাজ করে। বা চোখ ছলছল করছে, প্রচুর পরিমাণে হাঁচি, এই ধরনের গলায় বুকের সর্দি জমে আছে, বার হচ্ছে না, সেই জন্য খুব ভালো এটাতে রেজাল্ট দেয়, সেই জন্য এটা ব্যবহার করা হয়। এটার একটা সতর্কতা আছে এই সিরাপটা, যে সমস্ত যারা বেস্ট ফিডিং মাদার বা ল্যাকটেটিং ওম্যান বা যারা হচ্ছে স্তন্যদানকারী মা বা গর্ভবতী মায়েরা আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই সিরাপটি ব্যবহার করবেন। এটা ডাইরেক্ট দোকান থেকে কিনে আমরা ব্যবহার করবেন না। যেহেতু কোডিন ফসফেট আছে, এই সিরাপটা খেলে এর ওপর ব্যান্ড আছে বা বাধ্যবাধকতা আছে, এটা শিডিউল H প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এই সিরাপ ব্যবহার করা যাবে না। বা শিডিউল G প্রেসক্রিপশন বা শিডিউল H1, এই দুটো এতে আছে। মানে এই সিরাপটা এমনি দোকান থেকে এমনি কেউ দিতে পারবে না। যেহেতু কোডিন ফসফেট আছে, এই সিরাপটা অনেকে খেয়ে নেশা করে, সেই জন্য এটা প্রতিবন্ধকতা আছে। ডাক্তারের পরামর্শ ছাড়া এই সিরাপটা ব্যবহার করা যাবে না। এই সিরাপটা প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করে নিলে হালকা গা বমি ভাব বা র্যাশ বেরিয়ে যেতে পারে শরীরের মধ্যে, বা হচ্ছে বদহজম, মাথা ঘোরা, এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। এটার MRP আছে 100 ml এর মধ্যে 151 টাকা 15 পয়সা। এটা মার্কেটিং করেছে RPG লাইফ সায়েন্স লিমিটেড, এটা মুম্বাই একটা কোম্পানি। এটা হচ্ছে একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি, অর্থাৎ কোম্পানিটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা লোগো দেখে নেবেন। এটা ম্যানুফ্যাকচারিং ইন ইন্ডিয়া, সিমিলাক্স হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড এটা ম্যানুফ্যাকচারিং করেছে, সোলন, হিমাচল প্রদেশের কোম্পানি। এই সিরাপটা আশা করছি পুরো ম্যাক্সিমামটা আপনারা বুঝতে পেরেছেন। এই সিরাপটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এমনি আমরা এটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যা সিরাপটার কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কাজ এটা, বা যদি আপনারা ব্যবহার করতে হয় ডাক্তার বা ফার্মাসি যে দোকানে থাকবে অবশ্যই তাদের থেকে জেনে নেবেন। জেনে তারপর আপনারা সিরাপটা ব্যবহার করবেন। সিরাপটা সম্বন্ধে কোনো আপনাদের কোয়ারি বা কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট পোস্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকবেন।